Hey guys, this is Fia Ahmed. আজকে কথা বলবো কিক্রনের একটি ওয়্যারলেস মাউস নিয়ে, যেটির মডেল হচ্ছে M6। এই মাউসটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ৬,০০০ টাকা। মাউসটি পাঠানো হয়েছে টেক ডাইভার্সিটি থেকে। আপনারা চাইলে ওনাদের অফিসিয়াল ওয়েব পেজ থেকে মাউসটি পারচেজ করতে পারেন। ওনাদের ডিটেইলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ফটো অ্যান্ড ভিডিও রিলেটেড যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। Fia Ahmed Photography and Vivid Wedding. So, without any further ado, let's roll the intro. মাউসটি একটি প্রিমিয়াম লুকিং এয়ারটাইট বক্সের মধ্যে আসে। বক্সটি খুলেই দেখা যাচ্ছে মাউস ইটসেলফ এবং সাথে থাকছে একটি ব্রেডেড ইউএসবি টাইপ C2C কেবল, যেটির কোয়ালিটি অ্যাভারেজ। আরও সাথে থাকছে একটি টাইপ C2A ইউএসবি এক্সটেন্ডার। এখানেই শেষ নয়, আরও থাকছে একটি ইউএসবি টাইপ A2C অ্যাডাপ্টার এবং দুইটি 2.4 GHz-এর রিসিভার, যার মধ্যে একটি হচ্ছে টাইপ A এবং অন্যটি হচ্ছে টাইপ C। সো দুইটি ডঙ্গল আলাদা আলাদা ডিভাইসে ব্যবহার করতে পারবেন। আর যদি দুইটি ডঙ্গল একটি ডিভাইসে ব্যবহার করেন, তাহলে আপনার মাউসটি জীবন্ত মাউসে পরিণত হবে। এই দূরের ছানাটি রক্ত মাংস হাড্ডি দিয়ে তৈরি। উপস। এই মাউসটি সম্পূর্ণ ABS প্লাস্টিক দিয়ে তৈরি, কোথাও কোনো রাবার কোটিং নেই, যার জন্য মাউসটির গ্রিপ কিছুটা চিপ ফিল হয়। মাউসটির বিল্ড কোয়ালিটি ইজ গুড ইনাফ, খুবই মজবুত, পড়ে গেলে ভাঙার খুব একটা সম্ভাবনা নেই। ইভেন মাউসের মধ্যে কোনো ক্ল্যাঙ্কিনেস বা র্যাটলিং নেই। মাউসটির হাইট 50 মিলিমিটার, লেন্থ 120 মিলিমিটার এবং ওয়াইড 75.4 মিলিমিটার। মাউসটির ওয়েট 78 গ্রাম, যা লাইট ওয়েটের মধ্যেই পড়ে। যদিও অ্যারগোনমিক মাউসে লাইট ওয়েট হওয়াটা নেসেসারি না, বাট যেহেতু এই মাউসটি লাইট ওয়েট, সো তাদের জন্য অ্যাডভান্টেজ যারা এডিটিং এবং গেমিং একটি মাউস দিয়েই করতে চান। মাউসটির ডিজাইন অনেকটাই লজিটেকের MX মাস্টার মাউসের ডিজাইনকে রিজেম্বল করে। মাউসটি ট্রাইমোডেড, সো তিনভাবে ব্যবহার করা যাবে। ওয়ার্ড মোড 2.4 GHz-এর ডঙ্গল দিয়ে এবং ব্লুটুথ 5.1 ব্যবহার করে। ব্লুটুথ দিয়ে এই মাউসটি তিনটি আলাদা আলাদা ডিভাইসে ব্যবহার করা যাবে। মাউসটি ওয়ার্ড এবং 2.4 GHz-এ 1000 পুলিং রেট পর্যন্ত সাপোর্ট করে, বাট ব্লুটুথ মোডে 125 GHz পুলিং রেট পর্যন্ত লিমিটেড। এই ব্যাপারটি স্বাভাবিক হলেও অস্বাভাবিক হচ্ছে ব্লুটুথ মোডে এই মাউসটির সফটওয়্যার সাপোর্ট করে না। ব্যাপারটা উইয়ার্ড। মাউসটিতে 800 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা কিক্রন ক্লেম করছে 80 আওয়ার্স পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। মাউসের ব্যাটারি পার্সেন্টেজ সফটওয়্যার দ্বারা দেখা যায়। তাছাড়া মাউসের থামের পাশে ইন্ডিকেটর তো থাকছেই, যা দ্বারা মাউসটি চার্জ হচ্ছে কিনা বোঝা যায় এবং ব্যাটারির শেষের দিকে ইন্ডিকেটরটি ব্লিঙ্ক করে। মাউসটিতে ফিক্সার 339500 মডেলের সেন্সর ব্যবহার করা হয়েছে, যা কিক্রন ছাড়াও অন্য কিছু কোম্পানিতে ব্যবহার করতে দেখা যায়, যেমন ফ্যানটেক আরও হাবিজাবি। সেন্সরটি 100 থেকে 26,000 পর্যন্ত DPI সাপোর্ট করে, যা নাম্বারের দিক থেকে খুবই ইমপ্রেসিভ, বাট প্র্যাকটিক্যাল ইউজে আসলে 26,000 DPI ইউজ করা ইম্পসিবল। সব কোম্পানি আসলে নাম্বারের রেসে পার্টিসিপেট করছে, কারণ জাস্ট ফর মার্কেটিং। যদিও ফিচার্সটা গিমিক, বাট শো অফ করা যাবে আমার মাউসে 26,000 DPI আছে, ইউজ করা যাক চাই না যাক। তোমার মাউসে আছে? মাউসটিতে হুয়ানো 80M মাইক্রো সুইচ দেওয়া হয়েছে, যা লাইফ এক্সপেন্ড 80 মিলিয়ন ক্লিকস, যা নাম্বারের দিক থেকে একেবারে টপ এন্ড। মাউসটির লিফট অফ ডিস্টেন্স 1 মিলিমিটার থেকে 2 মিলিমিটার পর্যন্ত, যা মোটামুটি ইমপ্রেসিভ। মাউসটিতে টোটাল 7টি সুইচ দেওয়া হয়েছে, যার সবগুলোই কাস্টমেবল থ্রু সফটওয়্যার। ইভেন স্ক্রোল হুইলগুলোর ডাইরেকশনও কাস্টমেবল। এই মাউসে 2টি স্ক্রোল হুইল দেওয়া হয়েছে, প্রাইমারি স্ক্রোল হুইল এবং থামের পজিশনে সেকেন্ড স্ক্রোল হুইল, যা দ্বারা প্রিমিয়ার প্রোর মতো প্রোগ্রামগুলো ব্যবহার করতে খুবই কনভিনিয়েন্ট হয়। তবে সাইড স্ক্রোল হুইলটি কিছুটা ছোট, যা আর একটু বড় হলে আমার মতে ভালো হতো। আর প্রাইমারি স্ক্রোল হুইলে দেওয়া হয়েছে ডুয়াল স্ক্রোল মোড, নর্মাল ট্যাকটাল মোড, আর সাথে থাকছে ইনফিনিটি স্ক্রোল বা হাইপার স্ক্রোল, যা কুইক স্ক্রোলিংয়ের জন্য খুবই কাজের জিনিস। মাউসের অন্যান্য সুইচ এবং ফাংশনাল বাটনগুলো দেওয়া হয়েছে নিচে, যার মধ্যে পাওয়ার/মোড সুইচটি খুবই ছোট, যে কারণে মাউসের মোড পরিবর্তন এবং অফ অন করতে গিয়ে কিছুটা ইনকনভিনিয়েন্ট মনে হয়েছে। তাছাড়া মাউসে DPI বাটনও দেওয়া হয়েছে নিচে, যেটা কি কারণে দেওয়া হয়েছে আমি আসলে বুঝতে পারিনি। আশা করি কিক্রন তাদের নেক্সট জেনারেশন মাউসগুলোর মধ্যে এই খুঁটিনাটি বিষয়গুলো লক্ষ্য রাখবে। এই মাউসের একটি ডেডিকেটেড সফটওয়্যার আছে, যা দ্বারা পরিবর্তন করতে পারবেন মাউসের প্রোফাইল, DPI সেন্সিটিভিটি, পুলিং রেট, লিফট অফ ডিস্টেন্স, সেন্সর পারফরম্যান্স, স্ক্রোল ডাইরেকশন, মাউসের স্পিড, কন্টিনিউয়াস স্ক্রোলিং স্পিড, ডাবল ক্লিক স্পিড, কি কাস্টমাইজেশন এবং ম্যাক্রো এর অপশন।
আরও অনেক ফিচার্স আছে যেগুলো বলতে বলতে দিন পার হয়ে যাবে, তাই বললাম না। সো অন্য কোনো দিনের জন্য এগুলো রেখে দিলাম। তো ইন দি এন্ড বলা যায় মাউসটি ফুললি ফিচার প্যাকড। একটি মাউসে যতটুকু ফিচার দরকার আছে তার চেয়ে অনেক বেশি ফিচার দেওয়া হয়েছে এই মাউসের মধ্যে। সো যারা এরগোনমিক মাউস পছন্দ করেন এবং চাচ্ছেন না যে 12-15 হাজার টাকা খরচ করি, তাদের জন্য এই মাউসটি হতে পারে একটি চয়েস। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আজ এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ।